লিলুয়া থানার পুলিশের জালে নিষিদ্ধ বাজি বিক্রেতারা উদ্ধার হয়েছে প্রায় 1300 কেজি নিষিদ্ধ বাজি। লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর মোড়, চকপাড়া ও লিলুয়ার উদয়গড় থেকে উদ্ধার হয়েছে এই নিষিদ্ধ বাজি। শব্দ ও দূষণমুক্ত কালীপুজো এবং দীপাবলি পালন করতে হাওড়া পুলিশ কমিশনারেটের অধীনে বিভিন্ন জায়গায় অভিযান ও নাকা চেকিং চলছে অবৈধ ও নিষিদ্ধ পটকাবাজদের বিরুদ্ধে। হাওড়া সিটি পুলিশের জগদীশপুর আউটপোস্ট এবং লিলুয়া থানার বিশেষ অভিযানে প্রায় 1300 কেজি আতশবাজি আটক করা হয়েছে। বুধবার এই ঘটনায় বিভিন্ন জায়গায় থেকে 3 জনকে গ্রেফতার করা হয়। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, পূবের কলম ডিজিটাল।